আসসালামু আলাইকুম। এটা আসলে একটা অনকপের প্যানেলটার সমস্যা হলো কালার সমস্যা। তো এটা আসলে সিকেবি শর্ট হওয়ার কারণে হয়। তো আপনার সিকেবি দুই সাইডে, যেমন অনকপের দুই সাইডে সিকেবি হয়, ডাইন সাইড বাম সাইড দুই সাইডই হয়। তো দুই সাইড হইলে যে কোনো এক সাইড হয়তো বা শর্ট, যার জন্য এই সমস্যাটা। তো আমি বাম সাইডের সিকেবি লাইনগুলো একটু কাট করে দেখি কি অবস্থা। আসলে একই অবস্থা, আমাদের বাম পাশটা ঠিক আছে, বাম পাশে শর্ট নাই। তো বাম পাশটা আবার আমি সুন্দর করে জুড়িয়ে দিলাম। এইবার আপনার ডান পাশে দেখব। সমস্যাটা হয়তো সম্ভবত ডান পাশে। তো আমি ডান পাশটা দেখি। অবশ্য বাম পাশের আমি তিনটে রেজিস্ট্যান্স উঠাই দিলাম। এবার দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের আসলে এই সাইডটাই শর্ট ছিল, ডাইন সাইডই শর্ট ছিল। আমাদের প্যানেলটা এখন সাকসেসফুল। তো দোয়া করবেন আমার জন্য সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।